হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। চলে এলাম টিপস উইথ সুদীপ্তা থেকে। আমি সুদীপ্তা আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সংসারের কিছু খুঁটিনাটি টিপস, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে আসে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে দিবেন। তো টিপস নাম্বার 1, বাজার থেকে অনেক সময় নতুন জিনিস কিনে আনার পরে এই টাইপের স্টিকারগুলো কিন্তু লাগানো থাকে। তো এটা কিন্তু তুলতে অনেক সময় প্রবলেম হয়, কারণ আঠাটা অনেক বেশি চেপে বসে থাকে। তো আমরা যেটা করব, আমাদের অনেকেরই কিন্তু হেয়ার ড্রায়ার মেশিনগুলো বাসাতে থাকে। তো আমরা এই যে কষ্ট করে এই স্টিকারগুলো তুলতে যেয়ে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হই, কারণ এই আঠাগুলা কিন্তু ছড়িয়ে যায়। তো আপনারা যেটা করবেন, এই যে হেয়ার ড্রায়ার মেশিনটা দিয়ে এখানে একটু গরম করে নেবেন, দেখবেন এই স্টিকারটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। এটা যে কোনো টিফিন বাটি কিংবা যে কোনো জিনিসের থেকে কিন্তু উঠে যাবে। টিপস নাম্বার 2, অনেক সময় বাজার থেকে নতুন চিরুনি কিনে আনার পরে কিন্তু আমাদের চুলে দেওয়াই যায় না, কারণ এটাতে অনেক বেশি ধার থাকে। এই জন্য অনেক সময় মাথা কিন্তু ছিলেও যায় এই কারণে। তো নতুন চিরুনি এনে যেটা করতে হবে, খুব সহজ একটা উপায় আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা করলে কিন্তু এই সমস্যার আর সম্মুখীন হতে হবে না আপনাদের। তো অনেক সময় বাসার বাচ্চারাও কিন্তু এই সমস্যার জন্য মাথা আশ্রাইতে চায় না, কিংবা তারা কিন্তু কান্নাকাটি করে। তো আমরা এখানে নিব একটা ইস্ত্রি। আয়রন আমাদের সকলের বাসাতেই কিন্তু আছে, এবং এই আয়রন দিয়ে আমি যেটা করব, আয়রন একটু গরম করে নিয়ে আমরা এই চিরুনির যে পাশ দিয়ে চুল আঁচড়াতে হবে সেই পাশটা এই গরম অংশে একটু ছুঁয়ে নেব। এতে করে কি হবে, আমাদের যে চিরুনির ধারালো দাঁতগুলো থাকে সেগুলো কিন্তু কিছুটা গলে যায়, এবং সেক্ষেত্রে কিন্তু ধারটা কমে যায়। তো এভাবে করে আপনারা বাসায় করে দেখবেন, চিরুনিতে কিন্তু আর কখনো এরকম ধার থাকবে না। নতুন চিরুনি কিনে আনার পরে খুব অল্প সময় নিয়ে আপনারা এই কাজটা করে নেবেন, দেখবেন এই টাইপের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। টিপস নাম্বার 3, মোমবাতি অনেক সময় আমরা টাইলসের ওপরে যেখানে সেখানে ঘরের মধ্যে জ্বালিয়ে থাকি। সেটা টাইলসের ঘর হোক কিংবা এমনি ঘর হোক, যেমনই হোক না কেন, এগুলো যখন আমরা ফ্লোরে রাখি তখন কিন্তু ফ্লোরটা নষ্ট হয়, কারণ এই মোমটা গলে কিন্তু ফ্লোরে পড়ে, এবং এতে করে যখন আমরা মোমটা তুলে ফেলি তাতেও কিন্তু এই দাগটা সহজে যায় না, এবং অনেকটা জায়গা জুড়ে কিন্তু দাগ থেকে যায় এবং একটা আঠালো ভাব থেকে যায়। এছাড়াও মোমটাও কিন্তু অনেকটা অপচয় হয় যখন এটা নিচে গলে পড়ে। তো আজ আমি আপনাদের সাথে একটা পদ্ধতি শেয়ার করব, যেটা করলে কিন্তু এই টাইপের সমস্যা আর আপনাদের পোহাতে হবে না, এবং একটা মোমবাতি কিন্তু আপনারা পরবর্তীতে আবারও জ্বালাতে পারবেন। তো সেটা জন্য এখানে আমি একটা কাপ নিয়েছি। আপনারা এখানে মাটির প্রদীপগুলা যে আছে সেগুলোও নিতে পারেন। তো আমি এখন এই কাপের মধ্যে মোমবাতিটা বসিয়ে দেব, এবং পরবর্তীতে আমি যত মোমবাতি ধরাবো না কেন আমি কিন্তু এই কাপের ভিতরেই মোমবাতিটা বসাবো। এতে করে কি হবে, মোম গলে কিন্তু একটা সময় গিয়ে দেখা যাবে এই কাপটা ভর্তি হয়ে যাবে, কারণ মোম গলে যেহেতু আমার এই কাপের মধ্যেই পড়বে, এতে করে কিন্তু আমার মোম অপচয় হবে না। এবং এছাড়াও টাইলসের পরে যে মোমটা পরে অপচয় হতো কিংবা টাইলসে দাগ হয়ে যেত, সেটাও কিন্তু আর হবে না। টিপস নাম্বার 5, অনেক সময় দেখা যায় আমরা এরকম ফ্রাই প্যান কিংবা কড়াই বা রান্না করার যে কোনো পাত্র এভাবে করে ধুয়ে নিই, এবং ধোয়ার পরে কিন্তু আমরা এভাবে ডিরেক্ট চুলার পরে বসিয়ে দিই। এতে করে কি হয়, আমরা অপেক্ষা করি কখন এই পানিটা শুকাবে এবং তারপর আমরা তেল দিব। এতে করে আমাদের অনেকটা সময় গ্যাসের পর এই পানিটা শুকানোর জন্য রেখে দিতে হয়, এতে করে গ্যাসও অপচয় হয়। তো আপনারা এই সময়টা কেন অপচয় করবেন, আপনারা সবসময় হাতের কাছে একটা শুকনা ন্যাকড়া কিংবা কাপড় কিংবা টিস্যু রাখবেন, এবং সেটা দিয়ে আপনারা এই যে ফ্রাই প্যান কিংবা কড়াইয়ে যে পানিটা থাকবে সেটা আলতো করে মুছে দিবেন, এবং আপনারা কিন্তু দেখবেন খুব তাড়াতাড়ি কড়াইটা গরম হয়ে যাবে। তাছাড়া ফ্রাই প্যান যখন গরম হবে তখনই কিন্তু আমরা তেল দিয়ে থাকি, এবং এটা করাতে আপনার গ্যাসের অপচয়ও কমে যাবে এবং সময়ও কিন্তু বেঁচে যাবে। কারণ এইভাবে করে একটু একটু করে সেভ করে কিন্তু আমরা মাস শেষে অনেক বড় একটা অ্যামাউন্ট সংসারের জন্য বাঁচিয়ে ফেলতে পারি। আপনারা বাসায় এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন।
অনেকেই এই টিপসগুলো আমরা জানি, তারপরেও কিন্তু করি না। তো এখন থেকে এই টিপসগুলো করার চেষ্টা করবেন। টিপস নাম্বার 6, অনেক সময় দেখা যায় অনেক করে যখন আমরা এই ঝালের গুঁড়া নিয়ে আসি, তখন কিন্তু যে কোনো বয়মে রাখলে কিন্তু একটা সময় পর যে দেখা যায় এই মরিচের গুঁড়াগুলা দলা পেকে যায় কিংবা একটা গন্ধ হয়ে যায়। এছাড়াও এর আসল রঙটা কিন্তু ভালো থাকে না। তো আপনারা ছোট একটা কাজ করবেন, দেখবেন দীর্ঘদিন আপনারা মরিচের গুঁড়া কিন্তু সুন্দরভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ সল্ট আমরা যখন এই মরিচের গুঁড়ার মধ্যে দিয়ে দেব, তখন কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। সামান্য পরিমাণ লবণ নিয়ে আপনারা মরিচের গুঁড়ার ভিতরে মিশিয়ে দেবেন, দেখবেন এটা কিন্তু আর কখনোই নষ্ট হবে না কিংবা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। এবং এর মধ্যে যেই বর্ষাকালে কিংবা শীতকালে যে স্যাঁতসেঁতে ভাব হয়, সেটাও কিন্তু আর হবে না। এই ট্রিক্সটা আপনারা কিন্তু সমানভাবে হলুদের ক্ষেত্রেও করতে পারেন। হলুদেও কিন্তু অনেক সময় বেশি দিন রাখলে দলা বেঁধে যায় কিংবা হলুদের আসল ঘ্রাণ রং বিদ্যমান থাকে না। সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ লবণ নিয়ে হলুদের মধ্যে মিশিয়ে দিতে পারেন, এতে করে দীর্ঘদিন পর্যন্ত হলুদ কিন্তু ভালো থাকবে। এই ট্রিক্সটাও 100% কার্যকরী একটি উপায়। আপনারা বাসায় একবার হলেও ফলো করে দেখবেন, আশা করছি 100% উপকার পাবেন। এবং টিপসগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলবেন না। টিপস নাম্বার 7, অনেক সময় দেখা যায় দীর্ঘদিন পর্যন্ত সেফটি পিন রেখে দিলে জং ধরে যায়। সেক্ষেত্রে ওড়না বা শাড়ি পিন আপ করতে কিন্তু অনেক বেশি ঝামেলা পোহাতে হয়, কারণ এটাতে যখন জং বা মরিচা ধরে যাবে তখন কিন্তু সহজে কাপড়ের ভেতর দিয়ে ঢুকবে না। সেক্ষেত্রে কাপড়টা কিন্তু নষ্ট হয়ে যাবে জংয়ের জন্য। তো আপনারা এরকম একটা ছোট বক্স নেবেন এবং বক্সের মধ্যে সব কয়টা সেফটি পিন রেখে দিবেন এবং তারপর যেটা করবেন, যে কোনো রকমের পাউডার নেবেন। আমার বাসায় পন্ডস ছিল, আমি সেটাই ব্যবহার করছি। আমি এখানে পন্ডস পাউডারটি এই বক্সের মধ্যে মানে সেফটি পিনের উপরে কিছুটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু অনেক লাগবে এমন নয়, সামান্য পরিমাণ দিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা আমি এই সেফটি পিনের সাথে মিশিয়ে রাখবো। এতে করে আমার সেফটি পিনগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে এবং এতে কোনো রকমের কোনো মরিচার কোনো সংস্পর্শে কিন্তু যাবে না। এটা দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে খুবই কার্যকরী একটি টিপস। বাড়িতে একবার হলেও চেষ্টা করে দেখবেন। আশা করছি প্রতিটা টিপসই কিন্তু আপনাদের অনেক বেশি কাজের আসবে এবং অনেক বেশি উপকৃত হবেন। তো দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। আজ এখানেই বিদায় নিব। দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।